আমরা পেলিং থেকে বেরিয়ে যাবো বাংলা, সবটাই দেখাবো আপনাদের। এসেছিলাম পেমায়াংতসে মনাস্ট্রিতে, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, নইলে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, দারুণ জিনিস। এখন যাব অন্য কোথাও জায়গায় যাব, দেখতে দেখতে পৌঁছাবো বাংলা। এখন মোনাস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি। কি মোনাস্ট্রি নাম বলো মিঠাই? মামা
পেমিয়ামসি যেখানে একটা বিড়াল আমার